আরও একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা শিখব 10টি পাখির নাম ইংরেজি এবং বাংলাতে। নাম্বার 1, পিকক। পি ই এ সি ও সি কে, পিকক অর্থাৎ ময়ূর। ময়ূর হলো ভারতের জাতীয় পাখি। নাম্বার 2, প্যারট। পি এ আর আর ও টি, প্যারট অর্থাৎ টিয়া পাখি বা তোতা পাখি। নাম্বার 3, ক্রো। সি আর ও ডব্লিউ, ক্রো অর্থাৎ কাক। কাককে বলা হয় ঝাড়ুদার পাখি বা সুইপার বার্ড। নাম্বার 4, পিজন। পি আই জি ই ও এন, পিজন অর্থাৎ পায়রা। নাম্বার 5, কাক্কু। সি ইউ সি কে ডবল ও, কাক্কু অর্থাৎ কোকিল। নাম্বার 6, স্প্যারো। এস পি এ ডবল আর ও ডব্লিউ, স্প্যারো অর্থাৎ চড়ুই। নাম্বার 7, কাইট। কে আই টি ই, কাইট অর্থাৎ চিল। নাম্বার 8, আউল। ও ডব্লিউ এল, আউল অর্থাৎ পেঁচা। পেঁচাকে বলা হয় নিশাচর পাখি, কারণ এরা রাত্রে ঘোরাফেরা করে। নাম্বার 9, ডাভ। ডি ও ভি ই, ডাভ অর্থাৎ ঘুঘু। নাম্বার 10, কক। সি ও সি কে, কক, কক অর্থাৎ মোরগ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।